আজ বানাবো ধনিয়া চিকেন। সাদা তেল কড়াইতে দিয়ে তার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে ভাজা করছি। রান্নাটা খুব কম উপকরণেই হয়, আর আমি এখানে একজনের মতন বানাচ্ছি বলে আমার সমস্ত জিনিসগুলোই একটু কম কম পরিমাণে। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়েছে, এবার রসুনটা দিয়ে দিলাম। ধনিয়া চিকেনে খুব বেশি রসুন লাগে না, আমি এখানে ছোট চামচের 1 চামচ রসুন নিয়েছি। রসুনের থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে আমি কষতে থাকবো। পেঁয়াজ আর রসুনটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একজনের মতোই চিকেনটা রান্না করছি, তাই চিকেনের পরিমাণটাও বেশ কম। চিকেনটা দেওয়ার পর আঁচটা মাঝারি করে এটাকে একটু ভাজার সাথে সাথে সেদ্ধও করে নেব, যাতে পরে রান্না করার সময় আমাকে আলাদা করে আর জল না দিতে হয়। ধনিয়া চিকেন লুচি, রুটি, লাচ্ছা পরাঠা, ভাত যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদের পরিমাণটা খুবই কম দেব। ভালো করে সব মিশিয়ে নিয়ে আবার একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিব। এটা হতে থাক, ততক্ষণে আমি ধনেপাতা বাটাটাকে রেডি করে নেব। মিক্সিং জারে 1 মুঠো ধনেপাতা নিয়ে নিলাম। ধনেপাতাগুলো একটু ছোট ছোট করে কুচিয়ে নিলে বাটা হতে সুবিধা হবে। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে আর সমস্ত মশলাটা মেখে বেশ একটা গ্রেভিও তৈরি হয়েছে। এবার এর মধ্যে 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা ধনিয়া চিকেন, সেই জন্য ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেব। ধনে গুঁড়োটা দিয়ে বেশ একটু কষে নিতে হবে। সমস্ত মশলাটা সুন্দরভাবে মিশে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধনেপাতা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবেন। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে আমি এটা প্লেটে সাজিয়ে সার্ভ করব। ধনিয়া চিকেন রান্না করতে খুব বেশি সময়ও লাগে না এবং খুব কম উপকরণে রান্নাটা হয়ে যায়। দেখুন আমি কত সহজে এবং কম সময়ে এটা করে ফেললাম। আপনারাও এভাবে ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।